মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনো নিঃশেষ হয় না। যার যেটা নেই সে কখনো সেটার মূল্য বুঝে না। একমাত্র সেই ব্যক্তি সেটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন নেই। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। স্বপ্নগুলো হাসায় না, মাঝে মাঝে কাঁদায়ও। ভালো মানুষকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু মানুষ হিসেবে মোটেই পছন্দ করে না। কেউ সম্পূর্ণ তোমার মতো হবে না, একইভাবে তুমিও কারো মতো হবে না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকু হলো ধৈর্য। তুমি তার জন্য কাঁদো কারণ তুমি তাকে এখনো ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে কারণ সে কখনোই তোমায় ভালোবাসেনি। শুধু সময়ের প্রয়োজনে তোমার কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষ যা হয়েছে সব প্রতারণা। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায়, কাছে টানার ব্যর্থ প্রত্যয়, আর দূরে চলে যাওয়ার বাস্তব অভিনয়। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভেতর শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয় মানুষটাকে বিদায় দিতে হয়। ভালোবাসা হচ্ছে দুই মনকে এক রশ্মিতে বাঁধা। আবেগ আর বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। ভুল থেকেই মানুষ শিখে, কিন্তু সেই ভুলটি কখনোই যেন না হয় জীবনের শেষ ভুল। কারণ এমনও হতে পারে তুমি যেই সুযোগটি হাতছাড়া করে ফেলেছ, সেই সুযোগটিই ছিল তোমার জীবনের শেষ সুযোগ। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে পারে না তারাই জীবনে সব থেকে বেশি কষ্ট পায়। ভালোবাসার ক্ষেত্রে সবচেয়ে বোকামির কাজটা করে মেয়েরা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা অযোগ্য অপদার্থ ছেলেদের জন্য নিজেদেরকে উজাড় করে দেয়, আবার যোগ্য ভালো ছেলেদের দূরে ঠেলে দেয়। তাই দুদিক থেকেই তারা বোকামির পরিচয় দেয়। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।